হোম বাটনের ওই যে স্যামসাং এর মতো করছে। সবাইকে আসসালামু আলাইকুম। ওই হোম আবার বাটন নিয়ে এলাম করছে এটা। আপনাদের জন্য আরও হোম বাটন একটি ভিডিও। LG Q31। ওইটাই রিকভারি মোডের ক্ষেত্রে এটার অ্যাপারচুর লক করলে প্রবলেম ওই বাটনের কাজ আছে না। রিংটোন বাজে না, ঘের ঘের করে। ওই বাটন দিয়ে ডাইরেক্টলি গুগল ইসে চলে যাওয়া যায়, গুগল অ্যাসিস্ট্যান্টে। হুম, ওইটা স্যামসাং এর কপি করা আর কি। মানে ধরো যে গুগলে চলে যাওয়াটা এতে আমার উপকারটা কি আছে? এমার্জেন্সি গুগলে ঢোকার পরে এমার্জেন্সি ব্যাপার আছে না, চিপ দিলাম আদারে গাড়ি দেখতে পারতেছেন, রিংটোনে কোনো সাউন্ড নেই। সাউন্ড আসে কিন্তু ক্যান ক্যান করে। আমি এখন এর একটা ট্রিটমেন্ট দেবো। এখন কিছু দেখাবো। LG Q31। এই যে রিংটোন আইসি, এটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন, আবার রিপেয়ারিংও করে দিতে পারেন। এখানে একটু পেস্ট লাগানোর পরে এই যে কোনো একটা ক্যাপাসিটার একটু নড়া দিয়ে দিতে হবে। এইভাবে ঘোরায় ঘোরায় নড়া দিয়ে দিলে, এটা নড়লে বুঝতে হবে যে হ্যাঁ আইসি নড়ছে। $1200 আর দরকার ছিল। রান। LG Q31।
গাইস সাউন্ড চলে আসছে।